হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আজ আমি সৈয়দপুর রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি। তো আজ সকালে ঈশ্বরদী থেকে 65-31 নং লোকোমোটিভ সৈয়দপুরে এসেছে। এই লোকোমোটিভটি হলো ইন্ডিয়া যে আমাদেরকে ঈদ উপহার দিয়েছিল সেই লোকোমোটিভের একটি লোকোমোটিভ। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে লেখা আছে ডোনেট বাই দ্য ইন্ডিয়ান গভর্নমেন্ট। তো দেখুন একদম বাংলাদেশি কালার করা হয়েছে, কালারটা দেখতে কত সুন্দর লাগতেছে। তো আজ এটি সৈয়দপুর রেলওয়ে স্টেশনে যে 4 নাম্বার লাইন, সে 4 নাম্বার লাইনে দাঁড়িয়ে আছে। এটি আজ মালবাহী ট্রেন ওয়াগন নিয়ে সৈয়দপুরে এসেছে। তো সৈয়দপুর থেকে কিছু মাল নিয়ে আবার এটি ঈশ্বরদীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এটিকে আজ ট্রায়াল রান দেওয়া হচ্ছে। বর্তমানে এই লোকোমোটিভগুলো বাংলাদেশ রেলওয়েতে একটি নতুন সংযোজন। তো এই লোকোমোটিভগুলো 1 ঘন্টায় সর্বোচ্চ 160 কিলোমিটার যাওয়ার জন্য সক্ষম। আমরা লোকোমোটিভ পাইলট অর্থাৎ ইঞ্জিন ড্রাইভারের সাথে কথা বলেছি, তারা বলেছে যে আমরা ইঞ্জিনটাকে ঈশ্বরদী থেকে নিয়ে এসেছি এবং এটি আবার সন্ধ্যার সময় সৈয়দপুর থেকে ছেড়ে যাবে। আপনারা এখন দেখতেছেন ইঞ্জিনের ভিউ। তো এইটা হচ্ছে 65-31 যে লোকোমোটিভ, নতুন লোকোমোটিভ আমি পুরো দেখানোর চেষ্টা করতেছি। তো এরপরে যেসব ওয়াগন সেগুলো হচ্ছে ওগুলো ওয়াগন ঈশ্বরদী থেকে নিয়ে আসা হয়েছে। তো এটি হলো সৈয়দপুর রেলওয়ে স্টেশন। আমি সৈয়দপুর রেলওয়ে স্টেশনের 2 নাম্বার প্ল্যাটফর্ম থেকে লোকোমোটিভটির ভিউ নেওয়ার চেষ্টা করতেছি। তো এরপর আমি আপনাদেরকে ব্রিজ থেকে লোকোমোটিভের উপরের যে ভিউ সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে লোকোমোটিভগুলোকে কেমন লাগতেছে। এটি হলো সৈয়দপুর রেলওয়ে স্টেশনের যে ওভারব্রিজ সেটি থেকে আমরা লোকোমোটিভটির ভিউ নেওয়ার চেষ্টা করতেছি এবং ওই পাশে ওয়াগনগুলোতে মাল উঠানো হচ্ছে। এরপর এটি সন্ধ্যার সময় সৈয়দপুর থেকে ছেড়ে যাবে।